তো আমরা যদি এখন সর্বোচ্চ ছোট মানের একটি ফ্রিজ দেখি, তো এটির মডেল আপনারা লক্ষ্য করছেন, এটি হচ্ছে MFD 1B6। এই ফ্রিজটির প্রাইস হচ্ছে 26,990 টাকা। তো 26,990 টাকাতে এই ফ্রিজটিও কিন্তু আপনি ডিজিটাল ক্যাম্পেইনের আওতাভুক্ত, আপনি কিন্তু পেয়ে যেতে পারেন এই ফ্রিজটি সম্পূর্ণ ফ্রি। তো এতে কী কী আছে আমরা যদি লক্ষ্য করি, এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। তবে যাদের ছোট ফ্যামিলি, একদম ছোট ফ্যামিলি অথবা আপনি সিঙ্গেল, তো এই ফ্রিজটি তাদের জন্য বেস্ট হবে। এখানে কিছু রয়েছে, ডিম রাখার কিছু পাত্র রয়েছে। তো এটা 26,990 টাকা। এটার মডেল হচ্ছে আপনার MFD 1B6। এটা যদি আপনার নগদ টাকায় নেন তাহলে আপনি এটা আরও কিছু ছাড় পাবেন, এবং কি ঈদের জন্য কিন্তু রয়েছে, আপনি সম্পূর্ণ পেয়ে যেতে পারেন ফ্রি, এবং কি আরও অন্যান্য কোনো গিফট। এটি কিন্তু দুইটি কালারের হয়। এটি কিন্তু একদম ছোট একটি ফ্রিজ। তো যাদের ছোট ফ্রিজের প্রয়োজন তারা কিন্তু এই ফ্রিজটি নিতে পারেন। আমরা এখানে লক্ষ্য করছি রয়েছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস। তবে মার্সেলের ফ্রিজটি কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে আপনার গ্লাস ডোর। এই ফ্রিজটি কিন্তু গ্লাস ডোর, এটা কিন্তু হচ্ছে গ্লাস, যা আপনার কখনো জং ধরার কোনো সম্ভাবনা কিন্তু একদমই নেই। তো এখন যদি আমরা নেক্সট আর একটি ফ্রিজ দেখি, এটি হচ্ছে মডেল হচ্ছে আপনার MFD A4D। তো A4D ফ্রিজটি প্রাইস হচ্ছে 28,990 টাকা। তো 28,990 টাকা এই ফ্রিজটির মধ্যে আপনি কী কী সুবিধা, তো এটি কিন্তু আমরা লক্ষ্য করছি, এখানে কিন্তু থাকছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস। তো এটাও কিন্তু হচ্ছে গ্লাস ডোর। এটার ওপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল। আপনি লক্ষ্য করছেন নিচে হচ্ছে নর্মাল, ওপরে হচ্ছে ডিপ। যাদের মিডিয়াম আপনার ফ্যামিলি তারা কিন্তু চাইলে এই ফ্রিজটি নিতে পারেন। এটি খুবই সুন্দর একটি ফ্রিজ, এবং কি মার্সেলের এটি সর্বোচ্চ হিট একটি ফ্রিজ, কারণ এই ফ্রিজটা আপনার মার্সেলের ইউজ পরিমাণ সেলিং একটি ফ্রিজ। এটি হচ্ছে আপনার এখানে একটা বিষয় লক্ষ্য করছি যে আপনার MFG টেকনোলজি, কিন্তু এটি হচ্ছে আপনার জার্মানি, এবং কি ফ্রিজটি কিন্তু আপনি পাচ্ছেন 12 বছরের ওয়ারেন্টি। তো একটি ফ্রিজ আসলেও আপনার ভালোভাবে ব্যবহার করলে 10-12 বছরে কোনো নষ্ট হওয়ার চান্স খুবই কম, একদমই নেই। তো এখন যদি আমরা নেক্সট দেখি যে আর কোন মডেলটি রয়েছে, তো এটি হচ্ছে আপনার মডেল হচ্ছে A8E। এটা হচ্ছে A8E। তো এটি কিন্তু হচ্ছে আপনার 207 লিটার। আমরা কিন্তু এটা একটা জিনিস লক্ষ্য করছি, এটা কিন্তু হচ্ছে 207 লিটার। তো এটির প্রাইস কিন্তু হচ্ছে 36,490 টাকা। তো এটা একটু বেশি প্রাইসের, বাট এটা ফ্রিজটা একটু বড় করেছে, কারণ হচ্ছে এটা হচ্ছে 207 লিটার একটি ফ্রিজ। তো এটার যে উপরের মডেলটা কিন্তু অনেক সুন্দর, আপনারা লক্ষ্য করছেন। এটা যদি আমরা একটু খুলে দেখি, উপরে একটু লাক্সারি ভাব রয়েছে, বাট এটা হচ্ছে আপনার ডয়ার সিস্টেম। অনেকে আছে যারা আপনার ডয়ার সিস্টেম ফ্রিজ খুবই লাইক করেন, তাদের জন্য এই ফ্রিজটি। এটিতে কিন্তু 4টি ডয়ার আপনার রয়েছে। ডয়ারে বেশ আপনার জায়গা রয়েছে, একটি ডয়ার, এখানে হচ্ছে আর একটি ডয়ার। তো আপনি কিন্তু চাইলে ডয়ারগুলা খুলেও কিন্তু ব্যবহার করা সম্ভব। এটিতে আপনার কালার রয়েছে। তো 36,490 টাকা এই ফ্রিজটি কিন্তু খুবই সুন্দর করেছে। তো চাইলে আপনার যদি আর কি বড় ফ্যামিলি যাদের আছে তারা চাইলে এই ফ্রিজটি নিতে পারেন। আপনি যদি নগদ হ্যান্ড ক্যাশে নেন তাহলে আপনার 10% ছাড় পাবেন, আরও আপনার স্পেশালি ছাড় রয়েছে, সেটা আলোচনা সাক্ষেপে আপনার ছাড় আছে অবশ্যই। এটা আমাদের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এবং কি এই ফ্রিজটি একটি স্পেশালিটি রয়েছে, এটি কিন্তু আপনার 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে এটিতে। আপনারা লক্ষ্য করছেন যে আসলেও কপার কন্ডেন্সারের কী কী গুণাবলী রয়েছে সব কিছু কিন্তু ডিটেলস এখানে কিন্তু লেখা রয়েছে। এটা কিন্তু হচ্ছে গ্লাস ডোর,
যা আপনার জং ধরার সম্ভাবনা কিন্তু একদমই নেই। তো আমি যে প্রাইসটি আপনাদের বলছি এটা কিন্তু একদম ঠিক আছে আপডেট প্রাইস, যা এই কোরবানি ঈদের জন্য মনে করেন একদম ঠিক আছে আপডেট প্রাইস। এবং কি চাইলে কিন্তু একটি ফ্রিজের সাথে আপনি আরেকটি ফ্রিজ ফ্রিও পেয়ে যেতে পারেন। এবং কি রয়েছে কিন্তু আরও গিফট। ঈদ উপলক্ষে মার্সেল কিন্তু সর্বোচ্চ স্পেশালিটি গিফট আপনি দিয়ে থাকে। তো এখন যদি আমরা দেখি আরেকটি মডেল, এটি হচ্ছে 2A3। এটির মডেল হচ্ছে 2A3। এটি হচ্ছে 213 লিটার। তো এটিতে কিন্তু ইউজ করা হয়েছে 100% কপার কন্ডেন্সার, এটিতে কিন্তু ইউজ করা হয়েছে। তো এটির প্রাইস হচ্ছে 2A3, এটি হচ্ছে 35,790 টাকা। এই ফ্রিজটির প্রাইস 35,790 টাকা। তো আপনার সব কিছু ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি কিন্তু হচ্ছে গ্লাস ডোর, এটি হচ্ছে আপনার সাদা কালার, তবে এটার মডেলটা কিন্তু খুবই জোস করেছে। তো এটা যে কারো দেখলে খুবই ভালো লাগবে। এটার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। মডেল এবং প্রাইসগুলো আপনারা ভালোভাবে মনে রাখবেন। এবং যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটি হচ্ছে 2A3 মডেল। এটা আমি আবারও বলে দিই, এটি হচ্ছে 2A3। এটির প্রাইস হচ্ছে 35,790 টাকা। তো এটির মধ্যে কিন্তু আপনার কালার রয়েছে 3টি কালার, একটি কালার, একটি কালার, একটি কালার, 3টি কালার। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটাও কিন্তু হচ্ছে গ্লাস ডোর, যা আপনার জং ধরার সম্ভাবনা কিন্তু একদমই নেই। এটাও কিন্তু হচ্ছে গ্লাস ডোর। তো এখন যদি আমরা দেখি লাস্টে একটি মডেল, এটি হচ্ছে B2C। এটির প্রাইসটি হচ্ছে 38,390 টাকা। B2C এটির প্রাইসটি হচ্ছে 38,390 টাকা। আপনি যদি এটি আপনার হ্যান্ড ক্যাশে নেন অবশ্যই 10%, 12%, 15% অনেক ছাড় রয়েছে। এবং কি ঈদ উপলক্ষে কিন্তু এটির সাথে গিফট রয়েছে। তো এখন যদি আমরা একটু ডিটেলস দেখি, এটি কিন্তু হচ্ছে আমরা এখানে লক্ষ্য করছি 223 লিটার রয়েছে। আর এটাতে কিন্তু আপনার কপার কন্ডেন্সার ইউজ করা হয়নি। তো এটি খুব সুন্দর একটি মডেল। এটা হচ্ছে আপনার সামনের মডেলটা, আর এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। এটার উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মালে। বেশ জায়গা, অনেক বড় জায়গার একটি ফ্রিজ এটি। তবে এই বাজেটে কিন্তু ফ্রিজের দাম এখনও বাড়ে নাই, মোটামুটি অনেক কিছুর দাম বাড়ছে, কিন্তু বাজেটে ফ্রিজের দাম বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, বাট এখনও কিন্তু বাড়ে নাই। তবে ঈদ উপলক্ষে যদি আপনি এই ফ্রিজগুলো ক্রয় করেন একদম হ্যান্ড ক্যাশে, তাহলে বেশ কিছু ছাড় পাবেন, এটি কিন্তু শিওর। ধরেন আপনি যদি এই ফ্রিজটির আপনার B2C, এটা হচ্ছে B2C, এটির কিন্তু প্রাইস হচ্ছে 38,390 টাকা। আপনি যদি হ্যান্ড ক্যাশে নেন দেখা গেছে 12%, 10% কিন্তু ছাড় পেয়ে যাবেন। এবং ঈদ উপলক্ষে কিন্তু কিছু স্পেশালি গিফট রয়েছে, সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো নেক্সট এখন যদি আমরা দেখি, তো এটি একটু বড় মানের একটি ফ্রিজ। এটির মডেল কিন্তু হচ্ছে B5X। তো এটি হচ্ছে B5X। এটির প্রাইস কিন্তু হচ্ছে 40,490 টাকা। তো 40,490 টাকা। এটি কিন্তু হচ্ছে আপনার 250 লিটার। যাদের অনেক বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তাদের জন্য এটি বেস্ট একটি ফ্রিজ। তো এটি কিন্তু হচ্ছে গ্লাস ডোর। এটির যে হাতলগুলো একটুখানি আপডেট, একদম নিউ মডেল। তবে এটি ঘরে রাখলে খুবই সুন্দর লাগবে, আপনারা লক্ষ্য করছেন। এটার উপরে হচ্ছে ডিপ, এটার নিচে হচ্ছে নর্মাল। তো এটার প্রাইস কিন্তু 40,490 টাকা। B5X প্রাইস হচ্ছে 40,490 টাকা। তো 40,490 টাকা যাদের একটু ভালো বাজেট অ্যামাউন্ট রয়েছে তারা কিন্তু চাইলে এই ফ্রিজটি নিতে পারেন। এটি আপনার নিচে হচ্ছে নর্মাল, তারপর উপরে হচ্ছে ডিপ। এটা কিন্তু আপনার 3টি কালার, 2টি কালার রয়েছে। এটি আপনার একটি কালার আমাদের কাছে আছে, আর একটি কালার নেই। তো এখন নেক্সটে যদি আমরা দেখি, হচ্ছে B4D। এটা হচ্ছে
আপনার B4D প্রাইস হচ্ছে 39,790 টাকা। তো 39,790 টাকা। এটা কিন্তু হচ্ছে 244 লিটার। এটি কিন্তু 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়নি। এটি হচ্ছে আপনার 39,790 টাকা। আপনি নগদ ক্যাশে নিলে 10%, 12% এবং 15%ও ছাড় পেতে পারেন। এটা হচ্ছে আপনার বেশ কিছু শোরুমে বেশ কিছু ছাড় দেয়। এটা আসলেও নির্দিষ্ট আপনার যদি ভালো কোনো ছাড় পেতে চান অবশ্যই নগদ টাকায় ফ্রিজ কিন্তু ক্রয় করতে হবে। তো B4D এটার প্রাইস হলো কত? B4D 39,790 টাকা। তো 39,790 টাকায় কিন্তু এই ফ্রিজটি খুবই চমৎকার একটি মডেল। এটি কিন্তু হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। উপরে ডিপ, নিচে নর্মাল। এটা কিন্তু কালার কিন্তু হচ্ছে দুটি কালার। এই হচ্ছে দুটি কালার। এখানে আরেকটি ব্লু রয়েছে। তো B4D কিন্তু কালার করেছে আপনি তিনটি কালার। তো এখন নেক্সট যদি আমরা দেখি, তো এখন যদি আমরা এটা দেখি, এটার মডেল হচ্ছে আপনার A6C। তো A6C এটার প্রাইস হচ্ছে, এটা প্রাইসটা কিন্তু একটু কম। এটা প্রাইস হচ্ছে 32,990 টাকা। তো 32,990 টাকা কিন্তু এই ফ্রিজটিতে তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে। এটির উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। তো এটি আপনার 32,990 টাকা কিন্তু এই ফ্রিজটি হচ্ছে 176 লিটার। এটি কিন্তু 176 লিটার। এটিতে কিন্তু 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়নি। এবং এটি যদি আপনি নগদ ক্যাশে হ্যান্ড ক্যাশে নেন তাহলে তো ছাড় রয়েছে। এবং এটিতে কিন্তু ডিজিটাল ঈদ ক্যাম্পেইন সিজন 18-2023। তো আপনি কিন্তু একটি ফ্রিজের সাথে একটি ফ্রিজ ফ্রি পেয়ে যেতে পারেন। এই অফারটা কিন্তু এই সবগুলা মডেলের ভিতরে কিন্তু এই ফ্রি অফারটা রয়েছে। এবং কি আরও আপনার স্পেশালি নির্দিষ্ট কিছু গিফট কিন্তু রয়েছে। তো এটির প্রাইস কিন্তু হচ্ছে 32,990 টাকা। এটির মডেল হচ্ছে A6C। আপনারা মডেলগুলো অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন। এটি হচ্ছে A6C, 32,990 টাকা। তো এখন যদি আমরা নেক্সটে দেখি, নেক্সট হচ্ছে আপনার BOE। তো এটির মডেল হচ্ছে BOE। তো এটি আপনার লিটার হচ্ছে 223 লিটার। আমরা এখানে লক্ষ্য করছেন 223 লিটার। তো এটির প্রাইস কিন্তু হচ্ছে 37,990 টাকা। হ্যাঁ, এটি কিন্তু 37,990 টাকা। তো এটির হাতলগুলো একটু আপডেট করেছে। এটা ডিপে কিন্তু বেশ জায়গা। এটার উপরে হচ্ছে ডিপ, না সরি, এটার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা কিন্তু ডয়ার সিস্টেম। এতে কিন্তু আপনার একটি, দুটি, তিনটি, এটা কিন্তু তিনটি ডয়ার এটাতে কিন্তু ইউজ করা হয়েছে। এটার মডেল হচ্ছে BOE। এটার প্রাইস কিন্তু 37,990 টাকা। তো এটির কিন্তু ঈদ ক্যাম্পেইন কিন্তু এটিতেও রয়েছে। তো এখন যদি আমরা সবচাইতে বড় ফ্রিজ দেখি, এটি হচ্ছে এই ফ্রিজটি, মার্সেলের সবচাইতে বড় ফ্রিজ। একদম যাদের বিগ বাজেট আছে তারা কিন্তু চাইলে এই ফ্রিজটি ক্রয় করতে পারেন। তো এটির মডেল হচ্ছে B2F। আপনারা লক্ষ্য করছেন, এটি মডেল হচ্ছে B2F। এটি হচ্ছে 252 লিটার। এটিতে কিন্তু 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়নি। যেটিতে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে এটি কিন্তু এইখানে আপনার সেটা লেখা থাকবে। হ্যাঁ, তো এটিতে কিন্তু 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়নি। তো B2F এটির প্রাইস হচ্ছে 48,990 টাকা। এখানে আমরা আরেকটা মডেল লক্ষ্য করছি, এটি হচ্ছে C2X। তো এটা কিন্তু C2X। এটা কিন্তু হচ্ছে আপনার 341 লিটার, সবচেয়ে বড় ফ্রিজ। এটা মার্সেলের 341 লিটার। এটা আপনার নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল। একদম বড় একটি ফ্রিজ। এর প্রাইস হচ্ছে 48,990 টাকা। তো 48,990 টাকা হচ্ছে এটি।
তো এই মডেলগুলোই আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো সবগুলো মডেলে কিন্তু প্রাইস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং মার্সেল ফ্রিজ সম্বন্ধে যদি আরও কারো কোনো তথ্য জানার থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে নকলা রত্না ওয়াশ অ্যান্ড ইলেকট্রনিক্স, থানা রোড, নকলা, শেরপুর। এবং আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনি এখনও আমার এনএসবির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন এবং নিত্য নতুন সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্যর আপডেট প্রাইস জানতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে।